থাকবে কিছু না, ধরে থাকবে। চাষ করেছেন? না, চাষ করি না, আর চাষের হওয়ার কোনো সম্ভাবনাও নেই। কেন? এই যে বর্ষাকাল বলে যে আষাঢ় শ্রাবণ, এই 2 মাস বর্ষাকাল, আষাঢ় শ্রাবণ তো আষাঢ়টা তো শেষ হতে চলল, চাষ করব কী করে? অফরটা যদি শেষ হয়ে যায়, জল যদি শ্রাবণ মাসে লাগে মনে করুন, তবে অফর নেয় তো চাষ হবে কী করে? বৃষ্টি এখন যদি এখনও পর্যন্ত বৃষ্টি হয় তো চাষ মানে যাকে বলে আমাদের 16 আনা হবে নাই, তবে ওই 10 আনা যাকে বলে মানে 6 আনা বাদ যাবে, 4 আনা মতন হবে। এবছর চাষ হয়েছে? না, এবছর চাষ হয় না, এখনো পর্যন্ত জল হয়নি। তো অন্য বছর কখন থেকে চাষ শুরু হয়? অন্য বছর আষাঢ় মাসের মোটামুটি 20-22 তারিখ থেকে শুরু হয়েছে। তো এবছর কি বীজ পোতা হয়েছে? বীজ পোতা হয়নি তো, জলই হয়নি তো বীজ পোতা কী করে হবে? और खबरों के लिए सब्सक्राइब कीजिए एएनएम न्यूज़, बेल आइकन दबाकर रहिए सबसे आगे।